আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ লিংকন বলছি। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টাইপিংয়ে স্পিড বাড়াতে পারবেন। টাইপিং স্পিড বাড়ানোর জন্য আপনারা হয়তো অনেক চেষ্টাই করেছেন, তবে আমি আজ আপনাদেরকে এমন একটি পদ্ধতি দেখাবো। আমি প্রতিজ্ঞা করে বলতে পারি যে আপনারা যদি কিছুদিন চেষ্টা করেন তাহলে আপনাদের টাইপিং স্পিডে অনেক উন্নতি হবে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টাইপিং স্পিড বাড়ানো যায়। বন্ধুরা, আপনারা জানেন বর্তমান অনলাইন এর যুগ। এখন অনলাইনে সব কিছুই সম্ভব। টাইপিং স্পিড বাড়ানোর জন্য অনলাইনে কিছু ওয়েবসাইট আছে। চলুন এখন আমরা টাইপিং স্পিড বাড়ানোর জন্য একটি ফায়ারফক্স ব্রাউজার দিয়ে প্রবেশ করব। এখানে এসে সার্চ অপশনে এসে লিখবেন টাইপিং স্পিড টেস্ট। এন্টার দেবেন। দেখুন অনেকগুলো টাইপিং স্পিড টেস্ট ওয়েবসাইট চলে এসেছে। আপনারা এখানে যে কোনো একটিতে প্রবেশ করে আপনারা টাইপিং করতে পারবেন। কিছু কিছু আছে 1 মিনিটে আপনারা কয়টি লেটার লিখতে পারবেন তার টেস্ট, এবং আপনারা যদি বেশি সময় নিয়ে লিখতে চান সেরকমও পাবেন। এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি 10fastfinger.com। এই ওয়েবসাইটটি মোটামুটি আমার কাছে ভালো লাগে। চলুন এই ওয়েবসাইটটিতে প্রবেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1 মিনিটের একটি ইন্টারফেস। আপনারা এখানে লেখা শুরু করলেই এই টাইমটি স্টার্ট হয়ে যাবে। আপনারা যে কয়টি ওয়ার্ড 1 মিনিটের মধ্যে লিখতে পারবেন এবং কয়টি লেটার লিখতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত এখানে শো করবে। নিত্য নতুন টেকনোলজি বিষয়ে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। ধন্যবাদ।